এটা নতুন একটা জায়গা। এতদিন একটা রুটে ছিলাম, মানে বিভিন্ন দিন মনে করেন যে সপ্তাহে রুট চেঞ্জ হয় হাঁটার। তো এটা নতুন যে রাস্তায় আসছে এটা। সামনে আমার গ্রুপ মেম্বাররা মোট 30 জন। এই যে শাকের কথা বলছিলাম, সেই শাক কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে। খাওয়ার মতো না, আর 2 থেকে 3 দিনের ভিতরে বাজারে চলে যাবে শাক। এই যে দেখেন সেই লাল শাক, এটা তো পুরাই খাওয়ার মতো হয়ে গেছে, বড় হয়ে গেছে, পারফেক্ট সময়। এইটা এটা বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে প্রায়। আগে বাড়াও, আগে বাড়াও। কই আগে বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও। ওই দেখা যাচ্ছে, আগে বাড়াও, আগে বাড়াও। সেলফি নিচ্ছে, সেলফি। এই যে ও মুখ কিছু খাচ্ছে। হাতির আর হাতির মালিকের খাবারের জন্য সবসময় আসে না, যখন খুব অভাবে পড়ে তখন এরা রাস্তায় রাস্তায় বেরোয়। অনেক টেকনিকও জানে, যেমন দেখা যাচ্ছে মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়া, হ্যাঁ, সালাম দেয়া। চলেন, এই যে আসছে। শাক খেয়ে না? হ্যাঁ, ফুলকপি। এদিকে আসেন, এদিকে আসেন। 10 টাকা দেবেন। 10 টাকা দিবেন, হ্যাঁ? এই এনে পালাই এক গালে দিয়ে ওর কিছু হয় পালাই। এই চাষার মাথা হাতে দাও, এই ভ্যানালার
দাও দাও, পকেটটা বের করো তাড়াতাড়ি, ওরা খাবে না। ধন্যবাদ দিও। হ্যাঁ কাবাব খাইতে আসছে। হ্যাঁ, কাবাবের দাম মাত্র 30 টাকা। সাথে কি? সাথে আলাদা রুটি আছে, সস, কাসুন্দি। আলাদা রুটি, সস আর কাসুন্দি। হ্যাঁ হ্যাঁ, রুটিটা আলাদা কিনা লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরে ট্রাই করবো, দেখি কেমন লাগে। আমার কষ্ট তো আবার আমার সারা বাজার ঘুরে আমার এই জায়গা আসছে। কি বললাম না, সুন্দর স্বাদ, হ্যাঁ এরকম সুন্দর হয়েছে।